Hey, what's up guys? Welcome to my YouTube channel. I'm editor RonyXten. তো কেমন আছো সবাই? তো গাইস তোমাদের জন্য আরো একটি টিকটক নিউ ট্রেন্ড ভিডিও এডিটিং টিউটোরিয়াল তোমাদের জন্য নিয়ে আসলাম। তো গাইস আশা করি আমার এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখলে ভিডিওটা বুঝতে পারবে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আর যারা আমার চ্যানেলে নতুন আসছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকে আমার এই ভিডিওতে তোমাদেরকে দেখে দেবো কিভাবে টিকটক ট্রেন্ড ভিডিওটা এডিট করতে পারবে সম্পূর্ণ ক্যাপকাট অ্যাপটা দিয়ে। তো যাদের কাছে ক্যাপকাট অ্যাপটা নেই তোমরা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবা। তো গাইস ডাউনলোড করার পর ক্যাপকাট অ্যাপটা ওপেন করো, তারপর দেখবে এখানে নিউ প্রজেক্ট বলে একটা অপশন দেওয়া থাকবে। তো ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে নিউ প্রজেক্ট বলে একটা অপশন দেওয়া আছে, এটাতে ক্লিক করে তোমাদের গ্যালারি থেকে 4টা পিক এখানে অ্যাড করে নেবা। গাইস আমি আবারও বলছি 4টা পিক এখানে অ্যাড করে নেবা। তো প্লাস আইকনেতে ক্লিক করে তোমরা এখানে 4টা পিক অ্যাড করে নাও। আমি আমার 4টা পিক এখানে অ্যাড করে নিচ্ছি। অলরাইট গাইস, তো আমি আমার গ্যালারি থেকে 4টা পিক এখানে অ্যাড করে নিয়েছি। তারপর গাইস এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এখানে ভিডিওর সাউন্ড অ্যাড করব। তো ভিডিও সাউন্ড অ্যাড করার জন্য এখানে অডিও একটা অপশন দেওয়া আছে, এটাতে ক্লিক করে তোমরা তো গাইস এই অডিও অপশনটাতে ক্লিক করে তোমরা সাউন্ডটা এখানে অ্যাড করে নেবা। অবশ্যই সাউন্ডটা তোমরা যারা টিকটক থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই টিকটক ট্রেন্ড ভিডিও থেকে তোমরা ডাউনলোড করে নেবা, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদেরকে সাউন্ডের লিঙ্কটা ড্রাইভে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নেবা। তারপর এখানে অডিওতে ক্লিক করো। তারপর গাইস এখানে দেখবা এক্সট্রা ডেট বলে একটা অপশন দেওয়া আছে, এটাতে ক্লিক করে নেবা। এটাতে ক্লিক করে তো তোমাদের সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারি থেকে তোমরা যে ভিডিওটা ডাউনলোড করে নেবা, মানে সাউন্ডের ভিডিওটা ডাউনলোড করে নেবা, এখানে এটা অ্যাড করে নেবা। ওকে গাইস, সাউন্ডটা তোমরা অ্যাড করার পর এখানে দেখবা ইম্পোর্ট সাউন্ড অনলি বলে একটা অপশন দেওয়া থাকবে, এটাতে ক্লিক করে দিবা। তাহলে এখানে অটোমেটিকলি সাউন্ড এখানে অ্যাড হয়ে যাবে। তো গাইস দেখো এখানে কিন্তু সাউন্ডটা অ্যাড হয়ে গেছে। তো প্রথম যে ফন্টটা আমরা এখানে অ্যাড করব সেই ফন্টটার জন্য এখানে দেখো প্লাস আইকন বলে একটা অপশন দেওয়া আছে, এটাতে ক্লিক করে দাও। তারপর গাইস এখানে স্টক ভিডিও বলে একটা অপশন দেওয়া থাকবে, দেওয়া থাকলে এটা থেকে তোমরা এখানে ব্ল্যাক স্ক্রিন একটা পেয়ে যাবা। দেখো গাইস একটা ব্ল্যাক স্ক্রিন এখানে পাবা। তো এটাকে তোমরা এখানে অ্যাড করে নেবা। অ্যাড করার জন্য এই যে অ্যাড করে নেবা। তো দেখো এখানে অ্যাড হয়ে গেছে। তবে এখানে সাউন্ডটা প্রথম যে হেই বলে এই সাউন্ডটা যতটুকু আসে ততটুকু তোমরা একটা এখানে লাগিয়ে নিবা। ওকে গাইস, তো এখানে অ্যাড করার জন্য যেমন এখানে এ পর্যন্ত রেখে দেখো এ পর্যন্ত এতটুকু রেখে তোমরা এখানে এই যে টেক্সট বলে একটা অপশন দেওয়া আছে, টেক্সটে ক্লিক করো। তারপর অ্যাড টেক্সটে ক্লিক করো। তারপর গাইস এখানে তোমরা বাকি অংশটা এখানে তোমরা লিখে নিবা তোমাদের কিবোর্ডে। তো গাইস তোমরা এখানে টেক্সট করবা HAAYE। তো হয়ে গেল। তারপর এখানে স্টাইল বলে একটা অপশন দেওয়া থাকবে, স্টাইলে ক্লিক করে এখানে ফন্ট বলে একটা অপশন দেওয়া থাকবে, এটাতে ক্লিক করে তোমরা এখানে একটা ফন্ট অ্যাডজাস্ট করে নিবা। তো আমি এখানে একটা ফন্ট অ্যাডজাস্ট করে নিচ্ছি, যেমন এই ফন্টে অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওকে গাইস, এই ফন্টটা এখানে অ্যাডজাস্ট করে নিয়েছি। তারপর এখানে অ্যানিমেশন বলে একটা অপশন দেওয়া থাকবে, এটাতে ক্লিক করে তারপর একটু এদিকে আসার পর এখানে একটা অ্যানিমেশন এখানে তোমরা একদম ডান পাশে চলে যাবা। তারপর এখানে একটা অ্যানিমেশন তোমরা পাবা, সেই অ্যানিমেশনটা হচ্ছে যে এই যে অ্যানিমেশনটা এখানে অ্যাড করে দিবা। ওকে গাইস, এটাকে একটু স্পিড বাড়িয়ে দিবা। ওকে হয়ে গেল। তারপর তোমাদের এখানে ভিডিও যতটুকু আছে ততটুকু রেখে বাকিটা তোমরা এখানে কাট করে দিবা। তারপর আমি একটু দেখাইছি, দেখো। ওকে গাইস, তো এখন বাকি প্রথম যে লেখাটা এটা কিন্তু আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। দেখো তো ভালো করে অ্যাড হয়ে গেছে। তো এখন দেখবা একটু এখানে ফরম্যাট বলে একটা অপশন দেওয়া থাকবে, এটাতে ক্লিক করে এখানে 69 বলে একটা অপশন দেওয়া আছে, এটাতে ক্লিক করে দিবা। তারপর গ্যাস পিকগুলো কী করবা তোমরা এভাবে বাঁকা করে ফুল স্ক্রিন করে দিবা। ওকে গ্যাস, এভাবে বাঁকা করে তোমরা ফুল স্ক্রিন করে দিবা। ওকে গ্যাস, এভাবে তোমরা বাঁকা করে এভাবে এগুলো ফুল স্ক্রিন করে দিবা, তাহলেই হয়ে যাবে। এভাবে বাঁকা স্ক্রিন করে ফুল স্ক্রিন করে দেওয়ার পর প্রথম যে পিকটা এটা রাখবা তোমরা 2.2.6 সেকেন্ড।
2.6 সেকেন্ড। তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, এখানে একটু ভালো করে দেখবা, তোমাদের ফোনের স্ক্রিনে এখানে দেখবা 2.6 সেকেন্ড। দ্বিতীয় পিকটা 2.6 সেকেন্ড রাখবা। ওকে গাইস, 2.6 সেকেন্ড। তৃতীয় পিকটা তোমরা 2.6 সেকেন্ড রাখবা। ওকে গাইস, আর 4 নাম্বার পিকটা তোমরা এখানে সাউন্ড যতটুকু আছে ততটুকুই তোমরা রেখে দিবা। ওকে গাইস, তো এখানে জাস্ট অ্যানিমেশন লাগিয়ে দিবা অ্যানিমেশন অ্যাড করার জন্য। এই দেখো ফন্টটা যে লেখাটা আছে, লেখাটাও তোমরা এইভাবে এই পাশে করে দিবে। ওকে গাইস, এই যে এই পাশে করে দিবে। ওকে, হয়ে গেল। তারপর এখানে অ্যানিমেশন অ্যাড করবা 4টা পিকের মধ্যে। আমি এখানে অ্যানিমেশন অ্যাড করব। তো অ্যানিমেশন অ্যাড করার জন্য জাস্ট পিকটাতে ক্লিক করে এখানে অ্যানিমেশন বলে একটা অপশন দেওয়া থাকবে, এটাতে ক্লিক করে কম্বো বলে একটা অপশন দেওয়া থাকবে, এটাতে ক্লিক করবা। তারপর একটু এদিকে আসার পর এখানে পেন্ডুলাম 1 বলে একটা অপশন দেওয়া থাকবে, এই পেন্ডুলাম 1 4টা পিকের মধ্যেই অ্যাড করে দিবা। 4টা পিকের মধ্যে এই পেন্ডুলাম 1 অ্যানিমেশনটা, এই যে পেন্ডুলাম 1 অ্যানিমেশনটা অ্যাড করে দিবে 4টা পিকের মধ্যে। তারপর দেখো এখানে হোয়াইট বলে একটা মাইনাস চিহ্ন দেওয়া থাকবে, এটাতে ক্লিক করে তোমরা একটা ইফেক্ট অ্যাড করবা। ইফেক্টটা তোমরা এই যে হোয়াইট যে আইকনটা দেখতেছো এটাতে ক্লিক করে তারপর এখানে ক্যামেরা বলে একটা অপশন দেওয়া থাকবে, যে ক্যামেরা বলে একটা অপশন দেওয়া থাকবে। তারপর ফুল ইনেতে ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখানে অ্যাপ্লাই টু অল এটাতে ক্লিক করে দিলে সবগুলোতে অ্যাপ্লাই হয়ে যাবে। দেখো এখানে কিন্তু মাইনাস চিহ্ন বলে একটা অপশন রয়েছে, কিন্তু 4টার মধ্যে কিন্তু একটা অ্যাপ্লাই হয়ে গেছে। যেমন এই অ্যাপ্লাইটা দিলে দেখা গেছে ভিডিওটা খুবই সুন্দর হয়। ওকে গাইস, তোমরা একটু ভালো করে দেখো, ভিডিও কিন্তু অলরেডি এডিট হয়ে গিয়েছে। বাট আমরা অনেকে বলতেছি ভিডিওটা কিন্তু বাঁকা কেন, আমরা একটা তো ফুল আমার ফোনের স্ক্রিনে সোজা করবো। তো এটা করার জন্য প্রথমত তোমরা একবার এক্সপোর্ট করে নেবা। এই যে কর্নারেতে এটাতে ক্লিক করে প্রথমত তোমরা এটা একবার এক্সপোর্ট করে নেবা, তোমাদের গ্যালারিতে এক্সপোর্ট করে নেবা, যেমন ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে। ওকে গাইস, এক্সপোর্ট হওয়ার পর এই ভিডিওটা আবারও এখানে অ্যাড করবা, ক্যাপকাটের মধ্যে আবারও অ্যাড করবা। তারপর এটাকে তোমাদের ফোনের ফুল স্ক্রিন সোজা করে আবারও এক্সপোর্ট করে নিলে এডিট সম্পূর্ণ হয়ে যাবে। ওকে গাইস, তো দেখো এটা কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে। তারপর এখানে ব্যাগেতে ডানেতে ক্লিক করে দাও। তারপর ক্লিক করে আবারও নিউ প্রজেক্টে ক্লিক করে এখন যে ভিডিওটা তোমরা এক্সপোর্ট করেছো এটা এখানে অ্যাড করে নেবে। তো গাইস দেখো এই ভিডিওটা কিন্তু আমরা এখন এই মুহূর্তে কিন্তু আমরা এই ভিডিওটা কিন্তু এডিট করেছি। ওকে, তো এটাকে এভাবে ভিডিও লেয়ারটাতে ক্লিক করো। তারপর একটু এদিকে আসার পর এখানে ফরম্যাট বলে একটা অপশন পেয়ে যাবা। তো দেখো এখানে ফরম্যাট বলে একটা অপশন পেয়ে যাবে, এটাতে ক্লিক করে এখানে দেখবা 91.6 বলে একটা অপশন হচ্ছে, এটাতে ক্লিক করে দিলে স্ক্রিনটা সোজা বড় হয়ে যাবে। কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু বাঁকা, তো ভিডিওটা লেয়ারটাতে ক্লিক করে তোমরা হাতের ফিঙ্গার দিয়ে ভিডিওটাকে সোজা করে আবার তোমাদের ফোনের ফুল স্ক্রিন করে দিবা, তাহলে ভিডিওটা কিন্তু এডিট সম্পন্ন হয়ে যাবে। ওকে গাইস, দেখো ভিডিও কিন্তু ফুল স্ক্রিন একদম সম্পূর্ণ ভিডিওটা এডিট হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। তো ভিডিওটা বুঝে থাকলে তোমরা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন আসলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। সে পর্যন্ত ভালো থাকুন। নেক্সট কোন ভিডিও টিউটোরিয়াল চাচ্ছ সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা। আর ভিডিওটা এক্সপোর্ট করার জন্য জাস্ট এর ফ্রেম রেটটা আবারও এই সেমভাবে এক্সপোর্ট করে দেবা। তো আশা করি ভিডিও বুঝতে পেরেছো। তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সে পর্যন্ত ভালো থাকো। কোন ভিডিও টিউটোরিয়াল চাচ্ছ নেক্সট সেটা অবশ্যই কমেন্টে পাটাপাট জানিয়ে দাও। গুড বাই।